নাকে মুখ দিয়ে ছাড়ো, আর একটা হবে লোয়ার থোরাসিক থেকে লাম্বারের আপারটা। ভেরি গুড, ভেরি গুড। আমরা একটু সিটি জাংশনটা লোয়ার সার্ভাইকাল থেকে থোরাসিক সিটি জাংশনটা একটু অ্যাডজাস্ট করে নেব। শরীর রিল্যাক্স রাখো, খুব সুন্দর। আমার ইনিশিয়াল যে সিমটমগুলো ছিল যে কমপ্লিট রাইট সাইডে আমার নানান রকমের স্টিফনেস, নানান রকমের পেন, সেটা কমপ্লিট রাইট সাইডে। ইনফ্যাক্ট এই মানে রাইট সাইডের রাইট সাইডের মানে থ্রোটে আমার সোয়ালোইং এর প্রবলেম ছিল। রাইট সাইডের ইনফ্যাক্ট যখন আমি ডিপ ব্রিদিং করতাম মনে হতো অ্যাজ ইফ যে ডায়াফ্রামটা রিব কেজটাও আমার খুব স্টিফ মনে হতো। সিমিলারলি রাইট সাইডের হ্যান্ডেও একটা পেইন মতন ছিল। তো এখন আমি এখানে 2 উইকসের একটা ট্রিটমেন্ট করার পরে বলবো 98% আমি এখন সুস্থ। নমস্কার, আজ আমাদের সঙ্গে রয়েছে তীর্থঙ্কর। ওর কিছু সমস্যা নিয়ে ও ভুগছিল, তো ওর কি সমস্যা ছিল ওর থেকে আমরা জেনে নেব। তীর্থঙ্কর, তোমার কি প্রবলেম হচ্ছিল? তো আমার এই 5 মাস আগে হঠাৎ মানে হার্ট প্যালপিটেশন হয়, আর ইমিডিয়েটলি আমরা সাসপেক্ট করি কোভিড। রিপোর্টগুলো নেগেটিভ আসে। তো তারপরে 2-3 সপ্তাহ পরে সাংঘাতিক অ্যাসিড রিফ্লাক্স হয় এবং নানান রকম মানে র্যান্ডম সিমটমস আরম্ভ হয়। স্পেশালি রাইট সাইডটা একটা অ্যাসিড অ্যাটাকের মতন হয়, তারপরে রাইট সাইডটা কেমন প্যারালাইসিস মতন হয়ে যায়, স্টিফনেস হয়। রাইট সাইডের কমপ্লিট রাইট সাইডটা প্রিসাইসলি রাইট সাইডটাই মানে এফেক্টেড হয়। ইনিশিয়ালি আমি ভাবি বোধহয় মানে স্ট্রোক বা ওরকম কিছু, তো তার জন্য একটা এমআরআইও করানো হয়েছিল, কিন্তু তার মধ্যে কিছু ছিল না। আচ্ছা, তো এটা আমার মানে ডেইলি অ্যাক্টিভিটিসকে এফেক্ট করছিল। মানে রাইট সাইডের এই মাথা থেকে পেন, চোখের উপরে পেন, রাইট সাইডের যে থ্রোট এরিয়াটা সেখানেও সোয়ালো করতে গেলে একটা মেকানিক্যাল একটা কেমন অবস্ট্রাকশন মনে হচ্ছে, একটা লাম্পিং থ্রোট। আচ্ছা, অ্যাসিড রিফ্লাক্সটাও ছিল। আচ্ছা, খাবার খেলে মনে হতো রাইট সাইডে কোনো ফিলিং নেই ডেলিতে, হ্যাঁ মানে কমপ্লিট। আর রাইট সাইডের লেগটা তো কেমন শিন এরিয়াটা কেমন একটা অবশ মতন মানে। তো আমি তারপর আপনার কাছে আসি, ফার্স্টে আপনি একজন গ্যাস্ট্রোর কাছে আমি তারপরে দেখানো হয়েছিল। যেটা আপনারা শুনছেন, ও প্রবলেমে মেনলি আমার কাছে আসে। আমার কাছে এমনিতে জেনারেলি পেন প্রবলেম নিয়ে সবাই আসে। ঘাড়ে পেন, শোল্ডারে পেন, আর্ম পেন, রিস্ট পেন, মেনলি লো ব্যাক পেন, আপার বা লোয়ার ব্যাক পেন, নি পেন, এরকম আছে। তীর্থঙ্কর আমার কাছে আসে অন্যরকম একটা প্রবলেম নিয়ে। ওর এই ডান দিকের একটু প্রবলেম দেখা দেয়, পেন টাইপের প্রবলেম নয়। যখন খাবার খেয়ে গিলছি ওই সময় ওর একটা ডিসকমফোর্ট এগুলো দিয়ে দেখা দেয়। ওর একটা আনইজি টাইপের ফিল হয়। ওর যেন খাওয়ার পরে এই ডান দিকটা, পেটের দিকটা, মানে খাবার খেলে আমাদের যেমন একটু পেটটা ফোলে, ওর লেফট সাইডটা সেটা ফিল করছে, ডান দিকে ও ফিল করছে কিছু যেন অবস্ট্রাকশন হয়ে আছে, আটকে আছে। এটা একটু অন্যরকম প্রবলেম, সেরকম হয়। ওর রাইট সাইডটা ধরে ও ফিল করে যে একটা নামনেস, একটা অন্যরকম ফিল। তো ওর একটু ভয় হয় এই বয়সে, স্বাভাবিক হোক, যে কি তাহলে কি কোনো স্ট্রোকের কিছু হলো বা সেই জন্য ও জন্য বুদ্ধিমান ছেলে, ও এমআরআই সব করে দিয়েছে। সেগুলো কিছু না পেয়ে ও নেটে আমার এখানে অ্যাড্রেস পেয়ে ও এসেছে। তো আমার প্রথমে যে ওর প্রবলেম লাগছে, ওর একটা অ্যাসিড রিফ্লাক্সেরও একটা প্রবলেম হয়। তো প্রথমে আমি সাসপেক্ট করি যদি ভিতরে কিছু আলসারেশন বা কোনো গ্যাস্ট্রিক প্রবলেম থাকে, সেই জন্য আমি ওকে কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে কনসাল্ট করতে বলি। তো ও এখানে কলকাতার খুব বড় এক হসপিটালে খুব বড় গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি সবইতে করে, সবই করে ওগুলোকে রুল আউট করে নিয়েছে যে না, ওখানে কোনো প্রবলেম সেরকম নেই। তারপরে ও এখানে আসে। তারপর ওর যেটা আমি থ্রু আউট বডি অ্যাসেস করে যেটা পাই, কিছু মাসলের টাইটনেস আমি পাই পিছনে, সেগুলো ট্রিটমেন্ট হয়। আর অলমোস্ট যে ভার্টিব্রাগুলো একটু মিস অ্যালাইন থাকে সেগুলোকে আবার রিঅ্যালাইন করি। ওর একটু অটোনমিক প্রবলেম কিছু ছিল, অটোনমিক নার্ভাস সিস্টেমে কিছু আটকে ছিল, কিছু আবার থোরাসিক লেভেলটা, আবার আপার লাম্বার লেভেলটা, সেগুলো অ্যাডজাস্ট করার পরে এখন অলমোস্ট অনেকটাই কিওর হয়ে এসছে, অলমোস্ট 90%। একটু জায়গা বোধহয় তোমার ওইদিকের
লেফট সাইডের নিচের জায়গাটা একটু আমি আরেকটা জিনিস মিস হয়ে গেল বলতে, সেটা হচ্ছে যে ইউরিন পাস করার সময়ও মনে হতো যে অ্যাজ ইফ মানে আমি মানে ফিলিংটা মানে একটা ইউনিফর্ম ফিলিং পাচ্ছি না, অ্যাজ ইফ মানে রাইট সাইডের ব্লাডার থেকে ইউরিনটা আসছে না, মানে এই ফিলটা ছিল আগে মানে রাইট সাইডটা কমপ্লিট প্যারালাইজ, একদম যদি একটা পারপেন্ডিকুলার ড্র করি রাইট সাইডে কমপ্লিট নামনেস, স্টিফনেস, এনি অর্গান। আচ্ছা, তো এটাও একটা খুব ইম্পর্টেন্ট ও প্রবলেম বলতে ভুলে গেছিল। ওর কিন্তু একটা সেরকম ফিলও ছিল যখন ইউরিনেশন হতো, পেচ্ছাপ করার সময় ও একটা মানে বাঁ দিক দিয়ে যেন কিছু আটকে রয়েছে এরকম একটা ফিল কিন্তু ও করতো। ডান দিকে হ্যাঁ হ্যাঁ, রাইট সাইডে একটা ফিল সেরকম একটা কিছু হতো। তো যা প্রবলেমগুলো হতো একটা সাইডে কিন্তু হতো, আর একটা সাইডে সেই প্রবলেমটা সে ফিল করতো না। যাই হোক, সেগুলোকে সব রুল আউট করে নেওয়ার পরে, যেটা ওর ট্রিটমেন্ট হওয়ার পরে অ্যাডজাস্ট করার পরে এখন অনেকটাই ভালো ফিল করছে ওর মতে। আর কিছুটা জায়গা রয়েছে সেখানে কিছু আমরা দেখবো, সেখানে কিছু ট্রিটমেন্ট করতে। হ্যাঁ, সঙ্গে এই হাইপ্রাইস হাইপারবোল্ড ডিপ পারকুশন গানটা দিয়ে প্যারাস্পাইনাল মাসলগুলোকে একটু রিলিজ করে দিচ্ছি। অ্যাজ এ হোল যে টাইটনেসটা ডেভেলপ হয় এটা রিলিজ হয়ে যায়। রিল্যাক্স, লম্বা শ্বাস নাকে মুখ দিয়ে ছাড়ো। আর একটা হবে, ভেরি গুড। লোয়ার থোরাসিক থেকে লাম্বারের আপারটা, ভেরি গুড ভেরি গুড। মুখে ছেড়ে দাও, পারফেক্ট, খুব সুন্দর। এবার আমরা একটু সিটি জাংশনটা, লোয়ার সার্ভাইকাল থেকে থোরাসিক সিটি জাংশনটা একটু অ্যাডজাস্ট করে নেবো। রিল্যাক্স রাখো শরীর, একদম লুজ রাখো, লম্বা শ্বাস নাও, মুখ দিয়ে ছেড়ে দাও, শরীর রিল্যাক্স রাখো, খুব সুন্দর। অন্যদিকেও করবো। এই হাতটা রাখো পেটের নিচে, শরীর রিল্যাক্স রাখো। আমরা একটু সিটি জাংশনটা অ্যাডজাস্ট করে নেব, রিল্যাক্স রাখো শরীর, খুব সুন্দর। হ্যাঁ, ওর অলমোস্ট সব শেষ হয়ে এসছে ট্রিটমেন্ট প্রসিডিউরগুলো। এখন ওর এই প্যারাস্পাইনাল মাসলে এই D10 থেকে 12 এর মধ্যে এই প্যারাস্পাইনাল মাসলে কিছু ট্রিগার পয়েন্ট এখনো রয়ে গেছে, যেটা ও ফিল করছে। বাকি আর অন্য কিছু সমস্যা নেই। এখানে খুব ডিপলি একটা পেন রয়েছে, সেটাকে আমরা আজকে ড্রাই নিডলিং করব। একটু লাগবে, কিছু অসুবিধা না, শরীর রিল্যাক্স রাখো, লম্বা লম্বা শ্বাস নাও, দম আটকে রাখবে না। কমফোর্টেবল? এখন আমরা এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। তারপর তোমার প্রবলেমের এই রিলিভিয়াম ক্লিনিকে ডক্টর PS নিয়োগীর কাছে ট্রিটমেন্ট নেওয়ার পরে তোমার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো। তো আমার ইনিশিয়াল যে সিমটমগুলো ছিল, যে কমপ্লিট রাইট সাইডে আমার নানান রকমের স্টিফনেস, নানান রকমের পেন, সেটা কমপ্লিট রাইট সাইডে। ইনফ্যাক্ট এই মানে রাইট সাইডের আই, রাইট সাইডের মানে থ্রোটে আমার সোয়ালোইং এর প্রবলেম ছিল। রাইট সাইডের ইনফ্যাক্ট যখন আমি ডিপ ব্রিদিং করতাম মনে হতো অ্যাজ ইফ যে ডায়াফ্রামটা, রিপ কেজটাও আমার খুব স্টিফ মনে হতো। সিমিলারলি রাইট সাইডের হ্যান্ডেও একটা পেইন মতন ছিল। তো এখন আমি এখানে 2 উইক্সের একটা ট্রিটমেন্ট করার পরে বলবো 98% আমি এখন সুস্থ। তো ডক্টর PS নিয়োগীর অ্যাডভাইসে আমার যে কয়টা এক্সারসাইজ আছে সেগুলো আমি কন্টিনিউ করছি, এখন 3 মাস আরও করবো। তো অনেকটাই আমি বেনিফিট পেয়েছি। স্টিফনেস এখন একদম নেই। ভার্টিগো ইস্যুস ছিল, একটা ডিসব্যালেন্সের মতন মনে হতো, সেগুলো সেকেন্ড উইকের পর থেকেই আমার সিমটমগুলো আস্তে আস্তে ড্রাস্টিক্যালি ইমপ্রুভ করতে থাকে। ফার্স্ট ট্রিটমেন্টের মানে ফার্স্ট সেশনের পরেই আমার পিছনে একটা মানে স্পাইনাল কলামের দিকে একটা পেইন হতো, আমি দাঁড়াতে পারতাম না বেশিক্ষণ। তো সেটা ফার্স্ট সেশনেই আমি মানে বেনিফিট পেয়েছি। তারপরে আমি একজন গ্যাস্ট্রোর কাছে দেখাই, যাতে আমার কোনো গ্যাস্ট্রিক রিলেটেড কোনো প্রবলেম আছে নাকি, সেগুলো রুল আউট করার পরে আরও 2 সপ্তাহ আমি কন্টিনিউ করি ট্রিটমেন্ট। তো আজকে ফাইনাল ডেতে আমি অনেকটাই বেটার মনে করছি। ডিপ ব্রিদিংটাও ইমপ্রুভ হয়ে গেছে।
এখানে মানে মাসেল স্টিফনেস বা এখানে যে সোয়ালোয়িং এর প্রবলেম ছিল সেগুলো 98 কি 99% মতনই মানে ইমপ্রুভ করে গেছে। খুব মিনিমাল এখন রয়েছে একটা, সেটা আশা করছি আমি এক্সারসাইজ এবং কন্টিনিউ যে অ্যাডভাইস আছে সেটা করলে আশা করছি আমার ঠিক হয়ে যাবে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ।